আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বাজাজ পালসার 150 সিসির একটি সিঙ্গেল ডিস্কের বাইক। বাইকটির কন্ডিশন একদম ফ্রেশ আছে। তো দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক। বাইকটির ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে, স্মার্ট কার্ড রেডি আছে এবং 10 বছরের কাগজ করা আছে। সামনের চাকার টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ অবস্থাতে আছে এবং ডিস্কের কন্ডিশন অনেক ভালো আছে। এই বাইকটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের বাইক। তো উনি এক হাতে চালাইতো, আর উনি আগে ঢাকাতে থাকতো, এখন দেশের বাইরে চলে যাবে, যার দরুন বাইকটি বিক্রি করতে যাচ্ছেন। ডিস্কের কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, একদম ফ্রেশ আছে। আর বাজাজ পালসার বাইকগুলো কেমন হয়ে থাকে এটা আপনারা জানেন, পালসার লাভাররাই শুধু বুঝতে পারবেন। 1 লিটার তেলে 45-এর মতো মাইলেজ পাবেন। আর হচ্ছে সামনে পিছনে টায়ার কোনোটাই চেঞ্জ করা হয় না। বাইকে যা আছে অরিজিনালি আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। আর এটা হচ্ছে 2019-এর মডেল এবং বাইকটি 2020-এ ক্রয় করা হয়েছিল। আর পেপারস আপডেট করা আছে 10 বছরের, আজীবনের কাগজ করা আছে। আপনারা শুধু নেবেন আর চালাবেন, কোনো প্রকার হ্যাসেল বহন করতে হবে না। ইঞ্জিন কন্ডিশনটি আমি দেখে দিচ্ছি। ইঞ্জিনের কালার থেকে শুরু করে ফুল ফ্রেশ অবস্থাতে আছে, একদম টিপটপ কন্ডিশন আছে। আমি সাউন্ডটি শুনে দেবো পরে। সাইলেন্সের কন্ডিশন দেখতে পাচ্ছেন। আমি যতটুকু সম্ভব ভালোভাবে বাইকটি দেখানোর চেষ্টা করছি এবং খুব দ্রুত দেখানোর চেষ্টা করছি। সিট কভার লাগানো আছে। এছাড়া কিন্তু বাইকে কোথাও রং ওঠা এই ধরনের কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ হতে আছে। ঢাকা মেট্রো ল 41 সিরিয়ালের বাইক দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেট আপডেট করা, মানে কোথাও কোনো কাজ করতে হবে না। আপনার শুধু বাইক কিনবেন, নাম পরিবর্তন করবেন, চালাবেন, কোনো সমস্যা নেই। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ভিট কাটাগুলো ফ্রেশ আছে। এটা হচ্ছে বাইকটি মাটিতে, মানে কাঁচা রাস্তা, তো এর জন্য এরকম মাটিগুলো ঢুকে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। আর বাইকটির পিছনের চাকার কন্ডিশনও ফ্রেশ, একদম ভালো অবস্থাতে আছে। 1 লিটার তেলে কিন্তু 40 থেকে 45-এর মতো মাইলেজ পাবেন। ট্যাঙ্কির কন্ডিশন দেখতে পেলেন, সিটের কন্ডিশন আমি এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। বাইকটির ইঞ্জিন কন্ডিশন, কালার থেকে শুরু করে ফুল ফ্রেশ, কোথাও কালার ওঠা, রং ওঠা বা ট্যাপ খাওয়া এই ধরনের কোনো ইস্যু নাই। আর বাইকটি এক হাতে চালানো হয়েছে, যার দরুন আপনারা বাইকটি নিয়ে মজা পাবেন। আর আমি মিটার কন্ডিশনটি দেখিয়ে দিচ্ছি। আমি যদি দামের কথায় আসে, এই বাইকটির চাওয়া দাম হচ্ছে 1,42,000 টাকা। আপনারা কিন্তু দামাদামির সুযোগ আছে আপনাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামাদামি করতে পারবেন। আর বাইকটি, আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল। আর আপনারা, এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা আছে, সারা বাংলাদেশে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এফিডেভিট করে নিতে পারবেন, নাম পরিবর্তন করে নিতে পারবেন, সব রেডি আছে। পেপারস নিয়ে কোনো প্রকার প্রবলেম বহন করতে পারেন। আমি সাউন্ডটি শুনে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সাউন্ডটি শুনতে পেলেন, বাইকটির সাউন্ড খুব স্মুথ আছে। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,42,000 টাকা। আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে খুব সহজে বাইকটি কালেক্ট করতে পারবেন এবং বাইকটি কিনে ইনশাল্লাহ আশা করি আপনারা জিতবেন, কারণ বাইকটি এক হাতে চালানো হয়েছে। টানটা একটু